স্যামসাং একটা চমৎকার একটা প্রোডাক্ট আছে যেটা বাম্পার ডিসকাউন্ট দিচ্ছি আমরা। বাম্পার ডিসকাউন্ট। বাম্পার আচ্ছা ডিসকাউন্ট আচ্ছা। দেখতে পাচ্ছেন, সেম ফিচার সবকিছু, বাট ওকে ওকে। কালারের জন্য কম বেশি। এটা এখন ডিসকাউন্ট পড়বে 38,900 টাকা। 38,900 টাকা। হ্যাঁ, এই মডেলগুলো কি বলা হয় টুইন কুলিং। আপনি চাইলে পুরোটা ফ্রিজ নরমাল রেফ্রিজারেটর করতে পারবেন, আচ্ছা আচ্ছা। যে কোনো একটা অফ করতে পারবেন, অন করতে পারবেন, এই সিস্টেম আছে। এটাও সেম একই। এটার প্রাইস হচ্ছে আপনার 43,900 টাকা। স্পেশাল ডিসকাউন্টে মাত্র 39,900 টাকা রাখতে পারো। ও চমৎকার প্রাইস। আর এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, সরাসরি থাইল্যান্ড থেকে আসে। এটার মধ্যে একটা বাংলাদেশ মেড হয়, যেটার প্রাইস কম, বাট আমরা ওটা রাখি না, আমরা থাইল্যান্ডে রাখি। নাইম ভাই, বছর তো প্রায় শেষ, এই মুহূর্তে অনেক শপ থেকে স্টক ক্লিয়ার কিছু অফার থাকে। মানে স্টক ক্লিয়ার অফার মানে কাস্টমার একটু বেশি ডিসকাউন্ট প্রাইস পায় যে কোনো প্রোডাক্টে। অবশ্যই। আপনাদের এই শপ থেকে কোনো এরকম কোনো অফার আছে নাকি? হ্যাঁ, আমাদের সবের প্রত্যেকটা প্রোডাক্টে স্পেশাল ডিসকাউন্ট চলছে। তাছাড়া আমরা এখন ফ্রিজটার ব্যাপারে বলবো। আচ্ছা, ধামাকা আচ্ছা। সব ডিসকাউন্ট রয়েছে আমাদের সবকটা ফ্রিজে। সবকটা ফ্রিজ? সব ফ্রিজ আজকে কোন কোন ব্র্যান্ড দেখবো? আমাদের কাছে রয়েছে স্যামসাং, কোরিয়ান ব্র্যান্ড স্যামসাং রয়েছে, হুম। আর হচ্ছে আমেরিকান ব্র্যান্ড আছে ওয়ার্লপুল। আচ্ছা আচ্ছা। তাছাড়া জাপানিজ ব্র্যান্ড রয়েছে হিতাচি। হিটাচি। মানে আজকে মোটামুটি সবগুলো একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কথা হবে। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন ফ্রিজ কেনার জন্য, একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন। আপনারা বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে সবগুলো ফ্রিজ পেয়ে যাবেন। বেশ, শুরুতে আপনার লোকেশন একটু বলে যাবেন। আমাদের এই শোরুমের নাম হচ্ছে হোলসেল ই-মার্ট। এটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর রিং রোড শিয়া মসজিদের পাশে অবস্থিত। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। ওকে ভাই, আমরা তাহলে স্যামসাং থেকে শুরু করি। হ্যাঁ, অবশ্যই। স্যামসাং একটা চমৎকার একটা প্রোডাক্ট আছে যেটা বাম্পার ডিসকাউন্ট দিচ্ছি আমরা। বাম্পার ডিসকাউন্ট? বাম্পার আচ্ছা ডিসকাউন্ট আচ্ছা। দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের 218 লিটার নেট ক্যাপাসিটির প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট। 20 বছর? 20 বছর, চমৎকার। তার উপরে রয়েছে পার্টস এন্ড সার্ভিস 2 বছর ওয়ারেন্টি। এটা ভিতরে স্পেসটা দেখুন, উপরে তিনটা কি কালার deep? হয়। উপরে হচ্ছে নরমাল, উপরে নরমাল, নিচে ডিপ। নিচে আচ্ছা, ডিপটা আচ্ছা। হচ্ছে আপনার বক্স সিস্টেম। হ্যাঁ, ওকে। সেপারেট ভাবে আপনি এক একটা প্রোডাক্ট রাখতে পারবেন, সুবিধা হবে। আচ্ছা আচ্ছা। আর এটার আমি যদি আপনাকে অফারটা বলি, চমৎকার অফার আসছে, দেখেন আগে দেখেন। এটার চমৎকার প্রাইস হচ্ছে 48,900 টাকা। বর্তমানে আমরা 37,900 সেল করলে আপনার জন্য শুধুমাত্র 36,900 টাকায় দিয়ে দিব। মানে 36,900 টাকায় আজকে স্যামসাং ফ্রিজ প্রাইস শুরু? ইয়েস। আচ্ছা তাও আচ্ছা। কিন্তু একটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে, দেখতে পারেন। ও একটা মানে চমৎকার একদম ডিজিটাল সোনায় ডিসপ্লে সোহাগা রয়েছে। পুরা। হ্যাঁ, এটারই তিনটা কালার হয়, কালার ওয়াইজ একটু প্রাইস কম বেশি আচ্ছা হয়। আচ্ছা। যদি আপনি সিলভারটা নেন, এটার প্রাইস হচ্ছে আপনার 49,900 টাকা। সেম ফিচার সবকিছু, বাট Okay, okay. কালারের জন্য কম বেশি। এটা এখন ডিসকাউন্ট করবে 38,900 টাকা। 38,900 টাকা? হ্যাঁ, পাশাপাশি যদি পার্পেলটা নেন, এটা 52,900, এটা প্রিমিয়াম প্রোডাক্ট, 52,900 প্রাইস। এটা 42,900 সেল করি আপনার জন্য শুধুমাত্র 40,900 টাকা পড়বে। 40,900। ভাইয়া তারপরে কোনটা দেখবো? তারপরে যারা হচ্ছে নন ফ্রস্ট চান, যারা হচ্ছে রেগুলার তাজা খাবার খায়, তাদের জন্য নন ফ্রস্ট সাজেস্ট করি আমরা। নন ফ্রস্ট এটা হচ্ছে 253 লিটার নেট ক্যাপাসিটি, দেখতে পাচ্ছেন। উপরে হচ্ছে ডিপ 35%, 65% পাবেন নরমাল। আচ্ছা, ঠিক আছে। এটা সুবিধা হচ্ছে সাইডে কোনো আইস জমে না, আপনি পুরোটা জায়গায় একদম বরাদ করে ইউজ করতে পারবেন। এগুলোতেও কিন্তু স্যামসাং এর সব প্রোডাক্টে 20 বছর পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি। এটার প্রাইস আছে 56,900 টাকা। আমরা স্পেশাল ডিসকাউন্টে মাত্র 49,900 টাকা রাখতে পারবো। ওকে, এরপরে কোনটা? এরপর একটু বড় রয়েছে, এটার কালার হয় দুইটা। এটা হচ্ছে RT37 BS and UT। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এন্ড আরেকটা হচ্ছে পার্পল কালার। দুটো কালার চমৎকার সুন্দর। এটার প্রাইস হচ্ছে 85,900 টাকা, বাট আমরা স্পেশাল ডিসকাউন্টে মাত্র 68,900 টাকা রাখবো। বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে 345 লিটার। ওকে ওকে। আর স্যামসাং এর সবচেয়ে বড় বর্তমানে যেটা আমাদের কাছে আছে 465 লিটারের মধ্যে এটা হবে। এটা দেখতে পারেন অনেক জায়গা ভিতরে, বিশাল জায়গা। এই মডেলগুলো কি বলা হয় টুইন কুলিং। আপনি চাইলে পুরোটা ফ্রিজ নরমাল রেফ্রিজারেটর করতে পারবেন, আচ্ছা আচ্ছা। যে কোনো একটা অফ করতে পারবেন, অন করতে পারবেন, এই সিস্টেম আছে। এটাও সেম একই। এটার প্রাইসটা হচ্ছে 1,12,900 টাকা। আমরা একদম ফ্ল্যাট 20,000 টাকা ডিসকাউন্টে মাত্র 92,900 টাকা এটা দিয়ে দিচ্ছি। 465 লিটার প্রাইস। আর একটা সুন্দর প্রোডাক্ট দেখা, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড ওয়ার্লপুলের। দুইটা মডেল হয়, তিনটা আছে, আরো বড় আছে। এটা হচ্ছে 236 লিটার, এটা হচ্ছে আপনার 257 লিটার। 57 লিটার ফুল ব্ল্যাক, এটা একটু কালারফুল করা। আচ্ছা আচ্ছা। যদি ব্ল্যাকটা বলি, এটা 49,900 টাকা প্রাইস, 39,900 টাকা প্রাইস। স্পেশাল ডিসকাউন্টে 35,900 টাকা রাখা যাবে। 35,900 টাকা। কিন্তু ডিপটা বড় হয়, দেখেন আচ্ছা, যথেষ্ট বড় ডিপ। আর নিচে নরমাল, আর নিচে হচ্ছে শুকনো জিনিস, কাঁচামরিচ বা পেঁয়াজ, আদা, রসুন রাখার স্টোরেজ বক্স। তিনটা জিনিস আপনি পুরোটা ফ্রিজ একদম ইউজ করতে পুরোটা পারবেন। ইউজ করা যাবে, একদম কোনো জায়গা গ্যাপ থাকবে না। সেম এটাও অনেক বড় জায়গা রয়েছে, একই ফিচার রয়েছে। এটার প্রাইস হচ্ছে আপনার 43,900 টাকা। স্পেশাল ডিসকাউন্টে মাত্র 39,900 টাকা রাখতে পারো। ও চমৎকার প্রাইস। এখন দেখাবো হচ্ছে ফ্রিজের রাজা হিতাচি। ফ্রিজের রাজা হিতাচি, আচ্ছা। এই দেখুন হিতাচি। এটা হচ্ছে আপনার 403 লিটার নেট ক্যাপাসিটি। প্রাইস হচ্ছে আপনার 1,12,900 টাকা। আচ্ছা, ঠিক আছে, একটু ভিতরে অফারে দেখি দিচ্ছি। এটা। হ্যাঁ, এই দেখেন ভিতরে।
এটা কিন্তু মেড ইন উপরে থাইল্যান্ড, deep, উপরে made in ডিপ, Thailand। নিচে নরমাল প্রিমিয়াম প্রোডাক্ট, দেখলেই বোঝা আচ্ছা, যাচ্ছে। আচ্ছা। জি। আর এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, সরাসরি থাইল্যান্ড থেকে আসে। এটার মধ্যে একটা বাংলাদেশ মেড হয় যেটার প্রাইস কম, বাট আমরা ওটা রাখি না, আমরা থাইল্যান্ডেরটাই রাখি। আচ্ছা, ঠিক আছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 1,12,900, বাট আমরা ডিসকাউন্টে দিচ্ছি 99,500 টাকায়। 99,500 টাকা। এগুলিতে পাবেন 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর পার্টস এন্ড ফ্রি সার্ভিস। আচ্ছা, এরপর ভাই কোনটা এরপর আছে? হচ্ছে হিতাচির সবচেয়ে বড় বর্তমানে আমাদের কাছে আছে এটা 490 লিটার নিট ক্যাপাসিটি, 490 লিটার। 490 লিটার ও। ডাবল ডোর সাইজ, দেখেন কি আচ্ছা, আচ্ছা। বিশাল বড়, বিশাল বড়, রাইট। এই যে নরমালটা অনেক জায়গা আছে, নরমালি হিউজ হিউজ স্পেস আছে, চতুর্দিকে জায়গা অনেক বেশি। আর প্রিমিয়াম প্রোডাক্ট, এটাও মেড ইন থাইল্যান্ডের। এটার প্রাইসটা কিন্তু হচ্ছে আপনার 1,50,400 টাকা, বাট আমরা স্পেশাল ডিসকাউন্টে মাত্র 1,31,500 টাকা এটা রাখছি। 1,31,500 টাকা রাখছি, জি। ওকে ভাই, এছাড়াও যদি কারো কোনো অন্য পছন্দের কোনো মডেল থেকে বললে তো দেওয়া যাবে নাকি? অবশ্যই দেওয়া যাবে, যে কোনো মডেল আমাদেরকে বলবেন, আমরা সেটা আপনাকে প্রাইস অফার সব জানিয়ে দেব। ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুব বেশি বড় করলাম না, জাস্ট প্রাইস গুলো জানিয়ে দিলাম। তারপরে যদি কারো কোনো কোয়ারি থেকে আপনার ভাইকে ফোন দিলে ওভার ফোনে জেনে নিতে পারবেন। অবশ্যই। ভাইয়া, যারা শপে এসে পারচেজ করার লোকেশন একটু বলে দিবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর রিং রোডে অবস্থিত, শিয়া মসজিদের পাশেই। শোরুমের অপোজিটে জাপান গ্যারেজ সিটি রয়েছে, আর আপনি ফোন করলে আমরা আপনাকে সরাসরি রিসিভ করব। ওকে, সারা বাংলাদেশে কুরিয়ার সারা বাংলাদেশে কুরিয়ারে দেই, আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিই। ওকে প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা শোরুমে এসে দেখে শুনে পারচেজ করে নিয়ে যান, এটা হচ্ছে আমার সাজেশন। আর যারা না আসতে পারবেন, ফোন দিলেই পাশে প্রোডাক্ট জাস্ট 10% অ্যাডভান্স করবেন, বাকি টাকা হোম ডেলিভারি দিতে পারবেন। ওকে, ঠিক আছে। থ্যাংক ইউ। আজকের মতো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।